এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাতেমা টয় টিভি থেকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি আজকে যে লোকেশনে এসেছি এখানে বেশ কিছু টয়েস খুঁজবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের কালেক্টিং বাক্স। আমি এখান থেকে বিকেল খুঁজবো আর এই কালেক্টিং বাক্সে রেখে দেব। তো চলো বন্ধুরা শুরু করি। ওয়াও গাইস, দেখো বলতে বলতে চমৎকার একটি ভিকেল আমরা পেয়ে গেছি। এটা একটা মাইক্রো বাস, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের সুন্দর এই মাইক্রো বাসটি দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো এটাকে আমি কালেক্ট করে নিচ্ছি, দেন আমরা আগাচ্ছি ভিকেলের আশায়। ওয়াও গাইস, দেখো এখানে আরও একটি টয় পড়ে আছে। তো এটা হচ্ছে একটা বেবি সাইকেল, গ্রিন অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন। কি চমৎকার কম্বিনেশন দেখো। তো এটাকেও আমি কালেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা চলো আমরা এই দিকটাতে যাই। ওয়াও গাইস, দেখো গাছে একটা ভিকেল আছে। এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক ট্রাক, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের সুন্দর এই অয়েল ট্যাঙ্ক ট্রাকটি দেখতে অসম্ভব সুন্দর। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। আমরা দেখি নেক্সট কি আছে। ওয়াও গাইস, দেখো এটা একটা মিউজিক রেসিং কার। তো অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের এই মিউজিক রেসিং কারটি দেখতে জোস লাগছে দেখো বন্ধুরা। ওয়াও, তো এটাকেও কালেক্ট করে নিচ্ছি। আমরা সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি ভিকেল আছে দেখি। ওয়াও গাইস, দেখো আমি একটা পুলিশ কার পেয়ে গেছি। ওয়াও, পিঙ্ক কালার, একটা কিউট কালারের একটা পুলিশ কার। তো এটাকেও আমি রেখে দিচ্ছি। আমরা দেখি এর মধ্যে আর কি আছে। এখানে একটা ভিকেল দেখা যাচ্ছে। ইয়েস গাইস, দেখো এটা একটা র্যাবনরা, ব্ল্যাক অ্যান্ড রেড কালার, সাথে ইয়েলো কালারও আছে। ওয়াও, কি অসাধারণ একটা র্যাবনরা আমরা পেয়ে গেছি দেখো। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি, দেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা ভিকেল আমরা পেয়ে গেছি। এটা একটা ডাম্প ট্রাক, রেড কালারের একটা ডাম্প ট্রাক। তো এটাকেও আমরা কালেক্ট করছি, দেন সামনে দেখি আর কি আছে। ওয়াও গাইজ, এটা একটা ইয়েলো কালারের রেসিং কার। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। ওয়াও, বলতে বলতে আরও একটি ভিকেল, আরও একটি টয় পেয়ে গেছি। এটা একটা টম ড্রাম, গ্রিন অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন। তো এটাকেও আমরা কালেক্ট করছি। তো বন্ধুরা আমরা আরও একটি টয় পেয়ে গেছি। এটা একটা এক্সকেভেটর ইয়েলো কালারের, এটাকেও কালেক্ট করে নিচ্ছি। ওয়াও গাইস, দেখো চমৎকার আরও একটি স্পোর্ট মোটর বাইক, রেড কালার, এটাকেও কালেক্ট করে নিচ্ছি। দেন আমাদের লাস্ট যে ভিকেলটি আছে সেটা একটা বাস, ডাবল ডেকার বাস, গ্রিন কালার। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টোটাল কালেকশন। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েলকাম করছি। আল্লাহ হাফেজ।